আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আপনারা আজ পর্যন্ত সবসময় দেখতেন যে মানুষ জাল দিয়ে মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরে। তো আজকে আমি আপনাদের দেখাবো জাল দিয়ে কীভাবে মানুষ বক ধরে। তো গাইস, আজকে আমরা চলে আসছি জাল দিয়ে বক ধরতে। তো চলেন গাইস, আজকে জাল দিয়ে বক ধরবো আমরা সবাই, আর আপনাদেরকে দেখাবো জাল দিয়ে কীভাবে বক ধরে। আর যে আমাদের জাল দিয়ে বক ধরবে সে জাল ঠিক করছে আপাতত। তো এক্ষুনি আমরা জাল দিয়ে বক ধরবো। তো গাইস, এই যে আমাদের জাল জাল দিয়ে যে বকটা ধরবে সে আপনার জাল ঠিক করছে, মাছ ধরা বক দিয়ে জাল সরি। তো গাইস, আজকে যে আমাদের ভাই জাল ঠিক করছে, মাছ ধরা জাল দিয়ে আজকে বক ধরবে। তো জাল টাল ঠিক করে নিচ্ছে সব কিছু দিয়ে কীভাবে আপনার বকটা ধরা যায় আর কি। যাই হোক, এখনই বকটা ধরবে। তো গাইজ, আজকে আপনি আমাদের সাথে থাকেন আর দেখেন কিভাবে মাছ ধরা। গাইজ, আজকে আপনারা সবাই আমাদের সাথে থাকেন আর দেখেন কিভাবে মাছ ধরা জাল দিয়ে বক ধরতে হয়। সো গাইজ, এই যে যাচ্ছে। ভাই জোরে করে মারতে হবে, কিন্তু বিশাল জোরে। ওই যে গাইজ আমাদের বক বসে আছে এখানে। আর ভাই যাচ্ছে বক দিয়ে। মারতে পারবেন তো? শিওর শিওর শিওর, হবে হবে হবে, হয়েছে। গুড শট গাইজ, হয়ে গেছে, বক ধরে নিয়েছে ভাই। আসল ঘটনা অত শত কিছু বুঝি না। মাছ ধরা হয়ে গেছে গাইজ, ও সরি, মাছ ধরা জাল দিয়ে বক ধরা হয়ে গেছে গাইজ। আর এই যে আমাদের বক। না ধরুক, সমস্যা না, আমি ছুটাই দিছি। কই কই কই, আচ্ছা আমি দেখছি, ওকে ছুটাই দিছি আমি। ঠিক আছে, আপনি তো জগ বকটা করেন ধরেন কতি। তো গাইজ, ফাইনালি মাছ ধরা জাল দিয়ে বক ধরা শেষ। বক এই যে এখানে আছে গাইজ, আর এখন আমি এখান থেকে যে বকটা ছুটাবো। তো দেখা যাক কি হয়, পাশে থাকেন, মজ ভাই লড়েন না। তো এখন যাচ্ছি বকটা ছুটাতে। ঠোক মারলে ছাড়বো, পাগলা নাকি আমি? সো গাইজ, এই যে বক। ও বাপ। সো গাইজ, বক কই, বক কই? ওই যে এই বরাবর, এই যে, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন বক। গাইজ, বক। হেই হোয়াটসঅ্যাপ গাইজ, ফাইনালি রায়হান বকটাকে ধরছে এবং বকটাকে কিন্তু দেখতে জোস লাগতেছে। ঠোঁটে একটা ক্লিপ পরাই দিয়েছে, যদিও এটা হচ্ছে এই কী বলে, কচুরি পানার দিয়ে একটা ক্লিপ জাতীয়। যাই হোক, ক্লিপের মতো করে আটকাই দিচ্ছে, ঠোঁট যাতে না নাড়তে পারে। খুব ধারালো ঠোঁট, মাছ খায়। তো আমরা যাচ্ছি। তো আমাদের প্ল্যান হচ্ছে এই বকটাকে দিয়ে আমরা একটা পিকনিক করতে হবে। জানি না গাইজ কি করতে পারবো আমরা। হ্যাঁ, কানা বক কি জানি। রায়হান কিছু বলছে গাইজ, আপনাদের উদ্দেশ্যে এখন রায়হান কিছু বলবে। সাধারণত আমরা সবাই এটাকে কানাবক বলি, আঞ্চলিক ভাষায় এটাকে কানাবক বলে সবাই। সো গাইজ, আসেন আমরা পিছে পিছে।